করে। মহাকারণিক তথাগত বুদ্ধ সংঘের মধ্যকার বিবাদ মীমাংসার চেষ্টা করেন। বিবাদ মীমাংসা না হওয়ায় বুদ্ধ কৌশাম্বী ত্যাগ করেন। কৌশাম্বী থেকে হাঁটতে হাঁটতে একসময় পারিলেয় নামক এক বনে এসে পৌঁছান। বনের গভীরে ভদ্রশাল নামক এক বৃক্ষমূলের নিচে দশম বর্ষাব্রত অধিষ্ঠান গ্রহণ করেন। পারিলেয় বনে বর্ষা যাপনকালে একটি একাচারী হাতি বনের ফল সংগ্রহ করে বুদ্ধকে দান করলে বুদ্ধ তা গ্রহণ করেন। একাচারী হাতি এভাবে প্রতিদিন বুদ্ধের সেবা করত। একাচারী হাতির বুদ্ধের সেবা করার সময় বৃক্ষ থেকে একটি বানর সেগুলো লক্ষ্য করছিল। এতে বানরের মনে বুদ্ধের সেবা করার আগ্রহ জাগে। এক সময় বানর একটি গাছ হতে মৌচাক সংগ্রহ করে এবং পরবর্তীতে বুদ্ধকে দান করে, কিন্তু মৌচাকে মৌমাছির ছানা ও ডিম থাকায় বুদ্ধ সেগুলো গ্রহণ করলেন না। বানর তা বুঝতে পেরে মৌচাকটির ছানা ও ডিম পরিষ্কার করে পুনরায় বুদ্ধকে দান করলে এবার বুদ্ধ তার দান গ্রহণ করেন এবং মধু পান করেন। এতে বানর খুশিতে আনন্দে আত্মহারা হয়ে এক বৃক্ষের ডাল হতে অন্য ডালে লাফাতে লাফাতে হঠাৎ বৃক্ষের ডাল ভেঙে মাটিতে পড়ে গেলেই সেখানেই বানরের মৃত্যু হয়। অন্যদিকে দুই দলে বিভক্ত ভিক্ষুরা তাদের মতপার্থক্য মিটিয়ে ফেলতে সম্মত হন। ভিক্ষুরা বুদ্ধকে পুনরায় কৌশাম্বী ফিরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতে একজন প্রতিনিধি পাঠান। বুদ্ধকে যেতে দেখে পালিলয়ক হাতির হৃদয় ভেঙে পড়ে এবং বন থেকে বেরিয়ে তার পিছু পিছু চলে যায়। বুদ্ধ পালিলয়ক হাতির দিকে ফিরে বলেন, পালিলয়ক, এটা তোমার অঞ্চলের সীমা, এখান থেকে মানুষের অঞ্চল, যা তোমার মতো প্রাণীদের জন্য বড় বিপদ। তুমি আমার সাথে আসতে পারো না। এরপর পালিলয়ক বুদ্ধকে অনুসরণ করার সাহস করে না। পালিলয়ক বুদ্ধের যাত্রার দিকে তাকিয়ে থাকে এবং এতে তার হৃদয় ভেঙে যায়। পালিলয়ক হাতি দাঁড়িয়ে শোকে গর্জন করে এবং পালিলয়ক সেখানেই মারা যায়। সেই সময়ে মারা যাওয়ার পর হাতি এবং বানর তাবতিংশ স্বর্গে দেবতা হিসেবে পুনর্জন্ম লাভ করেছিল। এইবার বলি, সে দিনটিই কেন মধু পূর্ণিমা হলো? সেদিন ছিল ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, আর এই দিনেই বানর মধু দান করে আকস্মিকভাবে মৃত্যুবরণ করে। তাই একটি প্রাণীর দানের মহিমা স্মরণীয় করে রাখার জন্য এই দিনটিকে মধু পূর্ণিমা নামে আখ্যায়িত করা হয়। এই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত বিশেষ দিন। আমরা এই বিশেষ দিনে ভোরে বিহারে যাই, সম্পূর্ণরূপে বিহারকে আলোয় সাজাই। বিহারে ভিক্ষুর নিকট প্রার্থনা